হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু অমিত সঙ্গীতাস ব্লগ। হঠাৎ করে সন্ধ্যাবেলা আমার চাউমিন খেতে ইচ্ছা করলো, তাই এখন চাউমিন বানাচ্ছি। আমি গরম জল করে সেদ্ধ করতে দিয়েছিলাম, বেশি সেদ্ধ হয়ে গেছিলো একটু, তাই আমি একটু ঠান্ডা জল দিচ্ছি। ঠান্ডা জল দিলে কি হয়, এটা গায়ে গায়ে আঠা আঠাভাবে লেগে থাকে না, আর যেই আঠালো ভাবটা থাকে সেটাও কেটে যায়। তা আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলাম। আর একটু মনে ধুতে হবে ভালো করে, হ্যাঁ আর একটু ধুচ্ছি, যে আঠা আঠা ভাবটা থাকে সেটা যাতে না থাকে। এবার ঘরে দেখলাম একটু বাঁধাকপি আছে, তো বাঁধাকপিটা কুচিয়ে নিচ্ছি। চাউমিনে আজকে আমি বাঁধাকপি দিয়েই করব, রেস্টুরেন্টের মতো। অবশ্য আমি একটু আলু দেবো, কারণ আলু ছাড়া চাউমিন আমার ভালো লাগে না। তাই এখানে আলু, পেঁয়াজ, লঙ্কা আগেই কাটা হয়ে গেছিলো। বাঁধাকপিটা কাটছি এখন। একটু মটরশুঁটিও দিই, তাই মটরশুঁটি ছাড়িয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে একটা ডিম দিলাম, ডিমটাকে ভালো করে ভাজবো, মানে ঝুরি ভাজা করে নেব ডিমটাকে। একটু লবণ দেব। এই যে আমার ঝুরি ভাজা মোটামুটি হয়ে গেছে, আর একটু ভাজা ভাজা হলেই তুলে নেব। এবার কড়াইয়ে আলু, পেঁয়াজ, লঙ্কা যেটা ছিল সেটা দিয়ে দিলাম। ভালো করে এটাকে একটু নাড়িয়ে দেবো। এবার বাঁধাকপিটা যেটা কেটে রেখেছিলাম ধুয়ে আমি দিয়ে দিয়েছি, মটরশুঁটিটাও দিয়ে দিলাম। তো এটাকেও ভালো করে আলু টালুর সাথে মিশিয়ে দিলাম, ভাজা ভাজা যাতে হয়ে যায় ভালোভাবে। এখানে যতক্ষণ ওগুলো ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটু ধনেপাতা কুচিয়ে নিই। মোটামুটি এগুলো ভাজা হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যায়। সবজিগুলো ভাজা হয়ে গেছে, আমি 1 চামচ এর মধ্যে সয়া সস দিয়ে দিয়েছি। সয়া সসের সাথে ভাজা সবজিগুলো মিশিয়ে নিচ্ছি, ভালো করে মেশাতে হবে। এই যে মেশানো কমপ্লিট। এবার যে ডিম ভুজিয়া করে রেখেছিলাম সেগুলো এই সবজিগুলোর সাথে মিশিয়ে নেব। মিশানো মোটামুটি হয়ে গেছে। তার চাউমিনগুলো দিয়ে দিয়েছি। এবার একটু ম্যাগি মশলা আর একটু গরম মশলা আমি দিয়েছি, দিয়ে ভালো করে ভাজা সবজি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আর নুন দেব না, কারণ সবজি ভাজার সময় আমি নুন দিয়ে সেগুলোকে ভাজতে দিয়েছিলাম, আর সসে যেহেতু নুন থাকে তাই আমি আর এক্সট্রা কোনো লবণ দেব না। ভালো করে মেশাতে হবে, কারণ চাউমিনগুলো ভাজা ভাজা হতে হবে। একটু ধনেপাতা দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি ভালো করে। ধনেপাতার সাথে চাউমিনগুলো মেশানো হয়ে গেছে, একটু টসিং করলাম আমি আবার। এই যে আমার চাউমিন রেডি, প্লেটে সার্ভ করে দিয়েছি। গরম গরম চাউমিন। চাউমিনটা গরম থাকতে থাকতে খেয়ে নিই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।